ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে। ফিলিপিন্সের ৭.১ মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, তবে হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, স্থানীয় সময় বুধবার সকালে ফিলিপিন্সের লুজন দ্বীপে ভূমিকম্পটি আঘাত হানে। ৩০ সেকেন্ডের বেশি সময় ধরে স্থায়ী হয়েছিল এটি। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল আব্রা প্রদেশের পার্বত্য এলাকায়। এতে সেখানকার অনেক বাড়িঘর ও একটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী ম্যানিলাতেও এই ভূমিকম্পের তীব্র কম্পন অনুভূত হয়েছে।